একটি গ্রামে বাবা তার ছোট ছেলেকে কোলে নিয়ে সবসময় মসজিদে যেতেন। বাবা ছেলেকে বলতেন, বাবা, তোমার হাসি আমার জন্য দুনিয়ার সবচেয়ে বড় সুখ, কিন্তু মনে রেখো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করলে এই হাসি কিয়ামতের দিনও আলো হয়ে থাকবে। শিশুটি তখনও ছোট, কিন্তু বাবার বুকে লেপ্টে থেকে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি বড় হয়ে আল্লাহর ইবাদতকারী মানুষ হব। শিক্ষণীয় বিষয়, সন্তানকে ছোটবেলা থেকেই আল্লাহর পথে চলার শিক্ষা দিতে হয়। বাবা মা সন্তানের জন্য প্রথম শিক্ষক।